আপনাদেরকে দেখাবো কীভাবে অ্যান্ড্রয়েড ভার্সন 8.0 রেখে আপনি স্যামসাংয়ের ওয়ান ইউআই এক্সপিরিয়েন্স পাবেন। প্রথমে অ্যান্ড্রয়েড ব্রাউজারে গিয়ে আপনি এই লিঙ্কে চলে যাবেন, লিঙ্কটা ডিসক্রিপশনে বক্সে দেওয়া আছে। এই ইপিকে ফাইলটা ডাউনলোড করবেন। আচ্ছা, আমার ডাউনলোড করা আছে। আপনারা করার পরে আপনারা ফাইল ম্যানেজারে যাবেন, গিয়ে এই যে নাইট থিম নামে যে এপিকেটা ডাউনলোড করবেন, যে অ্যাপসটা ডাউনলোড করবেন, এটা ইনস্টল করবেন। ইনস্টল হয়ে গেছে। এখন আপনি দেখেন এই যে আমার নোটিফিকেশন বারটা পুরো অ্যান্ড্রয়েড 8 যে ভার্সনটা আছে ঠিক সেটার মতো। ডলবি সেটিংয়ের মধ্যে গেলে দেখবেন সেটিংয়ের আইকনগুলা, তাছাড়া যে ডিভাইস মেনটেন্যান্স পরে এই যে সফটওয়্যার ভার্সনগুলো অ্যান্ড্রয়েড 8 অ্যান্ড এক্সপিরিয়েন্স ভার্সন 9.0। ওকে, এখন আমি দেখাবো ইনস্টল হয়ে গেছে। এখন আপনি থিমে চলে যাবেন, থিমে গিয়ে ভিউ বলে দিবেন। এখানে এখনও আসে না এই জিনিসটা, তো আপনার আবার ইনস্টল করতে হবে এটাকে। ইনস্টলটা একবার না হলে সবসময় দুবার করে ট্রাই করবেন, কারণ এটা যেহেতু আপনার কাস্টম রম না, যার কারণে আপনাকে একবার যদি না হয় ইনস্টল, সেক্ষেত্রে দ্বিতীয়বার ইনস্টল করতে হবে। দেখেন ইনস্টল হয়ে গেছে। এখন আমি থিমের ভিতরে চলে যাব, গিয়ে দেখবেন এখানে নাইট থিম নামে একটা অপশন চলে আসছে। এখন এটাকে অ্যাপ্লাই ট্রায়াল দিয়ে দিবেন। লস্ট অ্যান্ড আনইউজড, এটা আসলে কোনো ফ্যাক্ট না, এটা কোনো কিছু না। এই যে দেখেন থিমটা অ্যাক্টিভ হয়েছে। দেখেন আমার আইকনগুলো পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। মেসেজ আইকনটা একদম হুবহু অ্যান্ড্রয়েড 9 পায়ের মতো আসছে। সেটিংয়ে চলে যাবেন, দেখুন সব ব্ল্যাক। দেখেন স্টপ অ্যান্ড্রয়েড ভার্সন ওকে, অ্যান্ড্রয়েড বার ওকে। এভাবে আসলে আপনার অ্যান্ড্রয়েড 9 অ্যান্ড্রয়েড 1 ইউআই এক্সপিরিয়েন্সটা পাবেন, স্যামসাংয়ের 1 ইউআই এক্সপিরিয়েন্স পাবেন। তো থ্যাংক ইউ ফর সিইং মাই ভিডিও অ্যান্ড প্লিজ সাবস্ক্রাইব ইট।